নমস্কার বন্ধুরা, আজ তাহলে আমি যাচ্ছি শ্রীরামপুর হাটে তোমাদের নিয়ে কাছে, আর দেখে নেব কি কালেকশন পাই। সাথে সাথে ও হ্যাঁ, সাথে পড়েছে গরম, তাই জল খেয়েও বারে বারে। সো উইদাউট এনি ফার্দার রিডিউ, লেটস গেট স্টার্ট দ্য ভিডিও। দেশি তো এই দাদার সঙ্গে আমরা আগের ব্লগেও ছিলাম। তো আজকে আমি অ্যাক্সেসরিজ দেখাচ্ছি না, আমি তোমাদের খরগোশ দেখাচ্ছি। তো কি দাম আছে দাদা? এটা 300 টাকা পেয়ার। 300 টাকা পেয়ার আছে। তো 300 টাকা, 2 মাস বয়স আছে। 2 মাস মতো বয়স আছে, তাই তো? দেখো 2 মাস বয়স আছে, পিসি আমি দেখতে পাচ্ছি। আর দাদার কাছে তো আগের দিন আমি অ্যাক্সেসরিজ তোমাদেরকে দেখিয়েছিলাম, যে বার্ডসের অ্যাক্সেসরিজ, তাই তো? দোলনা থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবে। দাদা তোমার নাম আর ফোন নাম্বারটা বলো। আমার নাম কিষানু দাস, আমার ফোন নাম্বার 8336082089। আচ্ছা, সরি দাদা, তোমাকে চা খেতে খেতে আমরা তো থ্যাংক ইউ। চলো আমি নেক্সট, দেখো এখানে কিন্তু বার্ডস কেয়ার অ্যান্ড বার্ড সলিউশন, মানে পাখিদের সমস্ত কিছু ওষুধপত্র, ওষুধ আর খাবার। আচ্ছা, এখন তো দেখুন গরম পড়েছে, তাই তো? মোটামুটি একটা ওয়েদার চেঞ্জ হয়েছে, তো পাখিদের কোনো এক্সট্রা কেয়ার নেওয়া দরকার? অবশ্যই, পাখির এখন গরম পড়েছে, এখন সব রকম একটুখানি লোম উঠে যাবে, তার জন্য তার ওষুধ আছে। এখানে সব রকম ওষুধের দেওয়া আছে, চার্ট দেওয়া আছে, কোন ওষুধ কি কাজে লাগবে। এইদিকে একটা দেওয়া আছে কোন ওষুধ কি কাজে লাগবে। এইখানে আছে সব রকম ভিটামিন, ক্যালসিয়াম, সব কিছুর ওষুধ আছে। চোখে যদি কিছু প্রবলেম হয়, চোখ দিয়ে জল পড়ে, তার ওষুধ আছে। কৃমি হলে তার ওষুধ আছে। একটু করে যদি কাকু একটু দেখাতে পারো। লোম উঠে যায় তার ওষুধ আছে। এইটা হচ্ছে আপনার নিম পাউডার। এইটাতে আপনার যদি পোকা হয় গায়েতে দিলে, হ্যাঁ গায়ে ছড়িয়ে দিলে অনেক কাজে লাগবে। এইটা হচ্ছে আপনার মিনারেল, এটাতে আপনার পাখিদের চালেতে লাগিয়ে রাখলে ওদের ক্যালসিয়াম তৈরি করে, ওটা যখন ইচ্ছে যাবে খাবে। ক্যালসিয়াম তৈরি করে, তাই তো? এরকম যদি আপনার পাখির খাঁচার পাশাপাশি পিঁপড়ে ভর্তি থাকে, এই পাউডারটা দিয়ে দিলে আপনার পিঁপড়ে চলে যাবে। অ্যান্টিমাইটস পাউডার, তাই তো? হ্যাঁ, আরো বিভিন্ন ওষুধ আছে আপনার। এইটা বার্ড গিড আছে, এটা পায়রা এবং এ সব কিছু সবাই খেতে পারবে। খাবারের সঙ্গে মিশিয়ে দিলে এগুলো ওদের অনেক উপকার হবে। তো এই ধরনের অনেক ওষুধ এবং যত্ন তোমাদেরকে নিতে হবে। কিভাবে নেবে না নেবে যদি কনফিউজড হয়ে যাও, কাকুকে ফোন করতে পারো বা কাকুর থেকে জিনিস নিতে পারো। কাকু তোমার নাম্বারটা একটু শেয়ার করে দাও। আমার নাম্বার হচ্ছে 9830037154। আমার নাম অমর দত্ত। অমর দত্ত। তো অমর কাকুর কাছে তোমরা এসে গেলে পাখি কি করে অনেকটা দিন অমর থাকতে পারে সেইটা সম্বন্ধে কিন্তু তোমরা জেনে যাবে। পাখির খাবার, অ্যাক্সেসরিজ, ওষুধ সবকিছুই তোমরা পাবে। তো মোটামুটি এই খাবারগুলো কি কি দাম আছে একটু যদি বলে দাও। এটা 25 টাকা প্যাকেট, এটা 20 টাকা প্যাকেট, এটা 35 টাকা, এটা হচ্ছে আপনার 30 টাকা, এটা 25 টাকা। তো এখানে কিন্তু সানফ্লাওয়ার সিড থেকে সবকিছুই পাওয়া যাচ্ছে। এগুলো 15 টাকা। দাদা তো কি কি আছে তোমার কাছে পাখি আজকে? বদ্রি আছে, লাভবার্ডস আছে, রোজি লাভবার্ড, লুটিনো আচ্ছা, লাভবার্ড। তুমি একটুখানি আমাকে প্রত্যেকটা ব্রিডকে দেখিয়ে এবং তার নামটা বলো, প্রাইসটা বলো প্লিজ। হলুদ দুটো আছে, এগুলো হচ্ছে লুটিনো লাভবার্ড। লুটিনো লাভবার্ড, তাই তো? হ্যাঁ, 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। এটা ভায়োলেটটা আছে, এটা হচ্ছে ভায়োলেট রোজি লাভবার্ড। ভায়োলেট রোজি লাভবার্ড, এটা 400 টাকা পিস। 400 টাকা পিস। এখানে গ্রিন রোজি আছে, 800 টাকা জোড়া। কি আছে এটা একবার গ্রিন বলুন। রোজি লাভবার্ড, গ্রিন রোজি লাভবার্ড কত টাকা? 800 টাকা জোড়া। এখানে বদ্রি আছে, 300 টাকা জোড়া। বদ্রি আছে 300 টাকা জোড়া। 300 টাকা জোড়া।
এই আছে তাই তো? হ্যাঁ হ্যাঁ, আপাতত এই আছে, সব বিক্রি হয়ে গেছে। মেলাও তো হলো, যাওয়ার টাইম হয়ে গেল। এবং আজকে তো তাড়াতাড়ি একটু যাওয়ার আছে। তো দাদার নামটা আর ফোন নাম্বারটা আমার একটু নাম বলো। হচ্ছে সম্রাট, ফোন নাম্বার হলো 7596899627। ওকে, তো এখানে আজকে এইগুলোই তোমরা দেখতে পাবে। তো ঝটপট যাই, দেখি আর কি পাই আমাদের জন্য। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। দেখো এখানে কিন্তু আজকে র্যাবিট কালেকশনস আমরা কিন্তু শ্রীরামপুরে পেয়ে গেছি। সাদাগুলো কত, 100 টাকা করে? সাদাগুলো 250 টাকা। তো হোয়াইট গুলো কত আছে? 100 টাকা। ইউটিউব করছে তো কি হয়েছে, দাম বলে হয় না। 300 টাকা তো জোড়া। আমি বলছি 200 টাকা। অস্ট্রেলিয়ান র্যাবিট তোমরা দেখতে পাচ্ছো, না নামিয়ে রাখ। এই যে। তো কাজ করছে তুই সেখানে। অস্ট্রেলিয়ান র্যাবিটটা কি দাম আছে বললেন দাদা একবার? 500 টাকা জোড়া। বাবা এই করবো তো। তো অস্ট্রেলিয়ান র্যাবিট আছে 500 টাকা জোড়া। 100 টাকা করে। তো দেখো অস্ট্রেলিয়ান র্যাবিট রয়েছে, এটা 500 টাকা জোড়া, তাই তো? একটু সামনের দিকে করে দিন না দাদা। কিউট। তো আর কি আছে? আজকে এগুলো কত করে? 300 টাকা জোড়া। এটাও 300 টাকা জোড়া। দেখো দেশি, এটা কিন্তু 300 টাকা জোড়া দেশিগুলো। আর কালোটা একটা দেখো। এগুলো সবই কিন্তু শ্রীরামপুর হাটে তোমরা পেয়ে যাবে। দাদা কালোটা একটুখানি দেখান। তাহলে দাদা আজকে আমাদের 12টার পর ছুটি। আজকে 12টা পর্যন্ত। কালোটা দেবো? হ্যাঁ, একটা কালো আছে, একটা ব্ল্যাক। এটাও সেম দাম তাই তো? হ্যাঁ। এটাও 300 টাকা পেয়ার। দেখো আপনি আর নাম্বারটা আমার ফোনে লিখে দিন, দিয়ে আপনাকে নাম্বার বলছি, ওই নাম্বারে করে দিন। তাদের কাছে পাখিও রয়েছে। বদলির কি দাম আছে গো? 300 টাকা জোড়া বদলি। তো এই যে বদ্রি পাখি রয়েছে, এগুলো কিন্তু 300 টাকা জোড়া। দেখো সেম দোকানেই পাখি। আচ্ছা এটা কি আছে? সাদাটা ওটা রোজি আছে। রোজি লাভবার্ড কি প্রাইস আছে এগুলো? 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। একে লুটিনো আছে 1200 টাকা। হ্যাঁ লুটিনো 1200 টাকা। এই যে ইয়েলো কালার একটা লুটিনো। হাই, তো এগুলো 1200 টাকা আছে। আর লাভবার্ড গুলো কত বললেন? 800 টাকা পেয়ার।